बैठे बने। काय केलं
দেখা যাবে এটাতে না আমিও ভাবছিলাম ওর ভিতরে একটা ফুটা আছে জন্য করে দেখতে আমার তো ভালো লাগছে এটা প্যাক করে ফেলছি তোমার জন্য একটা টি শার্ট পরে টি শার্ট আমার পকেটে আছে এটা পড়লো কথা ছিল পড়ছে পুরো শার্টটা গিয়ে একটা করে গুটি গুটি আই নষ্ট করে দিয়েছে ওরে বাবা দুটা এটা বেশি যেটা হয় না আরে ভাই কালকে গতকালকে বের হয়েছি তখন তো বাসায় আমার বললো যে ডক্টর দেখাইতে যাবে শাইন ভাই আসবে না দেখে আমি মূলত অফিসে আসছি প্রশ্নগুলো দেখাবে আগে থাকবে বুঝতে পারছি এনে বাসলে কেন খুলে না লাগে এটা একটা আইকন বানালি হয় কারণ ওইটা হলো রেডিয়েটর যে পিসে যদি আমার একটু জায়গায় কয় টাকা আমি 1.5 লাখ টাকা আমার করবো
এইটা তো তার লোগো টান দিলে খুলে যাবে। এটা 37 ডিসপ্লে কি ছিল সুন্দর ছিল ওর অভিনয় অনেক সুন্দর মেট্রোল চলবে শুক্রবারে ওটা পকাও করে যাবো কালকে থেকে চলবে? শুক্রবারে কোনো ডেট ফেট দেয় না যেহেতু শুক্রবার শুধু পত্রিকা লেখতেছে তার মানে কাজ এখানে মনে হয় কি ফ্যান ঘুরতেছে?